আসসালামু আলাইকুম। বেকু ভাইয়ের সকল সম্মানিত দর্শককে শুভেচ্ছা জানিয়ে একটু সময় নিয়ে ভয়েস দেওয়া শুরু করলাম। আমি আলমগীর মোল্লা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই সাইটের সর্বশেষ যে অবস্থান, অর্থাৎ সাইটে প্রবেশের জন্য যে একটা র্যাম্প তৈরি করা হয়েছে, যেখান দিয়ে নাকি অনেক অতি ওজনের পেলুডার, এক্সকেভেটর, ট্রাক বা যে কোনো ধরনের যানবাহন বা ইকুইপমেন্ট যখন ওঠে, মেশিনারিজ, তখন ওই জায়গায় ওঠার জন্য অনেক শক্ত ফ্লোরের প্রয়োজন হয়। ওই ফ্লোরটা ভাঙতেছে এই মুহূর্তে, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দর্শক, এই জায়গা থেকে কিন্তু আমরা অনেক বড় একটা ফ্লোর, সাথে গ্রেট বিম, এবং এছাড়া আমরা এখান থেকে বেজ উত্তোলন করেছি এবং এখানকার কাজ সমস্তটা কমপ্লিট করার পরে আমরা এখান থেকে সুন্দরভাবে বিদায় নিচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই জায়গার কাজ কমপ্লিট, একদম এই ফ্লোরটা ক্লিয়ার, এবং পার্শ্ববর্তী অঞ্চল যেটা আমরা ভবনটাকে ভাঙলাম যেখানে, সেখানে দেখতেই পাচ্ছেন সুবিশাল স্তূপ। এই স্তূপে এখন অতিরিক্ত রড যেখান দিয়ে বার হয়ে আছে, দেখতে পাচ্ছেন আমাদের রনি ভাই একদম নন স্টপ আমাদের মেশিনম্যান কাজ করতেছে। উনি সারাক্ষণ ওনার নিজের মতো কাজ করতে থাকে। তো আমাদের এই স্তূপগুলোতে এখন পর্যন্ত যথেষ্ট রড ছড়ায় ছিটে আছে, যেগুলো নাকি পর্যায়ক্রমে পরিষ্কার হয়ে যাবে, এবং এই বড় বড় বুল্ডার যেগুলো আছে, এই বুল্ডারগুলোকে কিন্তু আমরা পরিষ্কার করে এবং ভেঙে সাইজ মতো করে দিব, যেন ওনারা পরবর্তীতে এগুলোকে সাইজ করতে সুবিধা হয়। অন্যদিকে ড্রেন যেটা যেভাবে পরিকল্পনা ছিল সেভাবেই সুরক্ষিত অবস্থায় আছে, এবং আমরা সাইট ইনশাল্লাহ হয়তো আগামী 2-1 দিনের ভিতরে পুরোপুরি হ্যান্ড ওভার করতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের এইখানে আরও কিছু কাজ আছে, এগুলো কাটবো, কেটে ফিনিশিং বার করব, এবং এই জায়গাটা এই দিক দিয়ে এইখানে কিছু অতিরিক্ত কিছু রড দেখা যাচ্ছে, এখানে এগুলোকে আমরা হয়তো পর্যায়ক্রমে ফিনিশিংয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। অন্যদিকে এই বরাবর এইরকম একটা ড্রেন তৈরি হবে এইখানে আগামীকালকে, যে ড্রেনটা তৈরি করে দিতে পারলে আমরা ওই কোণা থেকে ওই যে ঘর, প্রোটেকশন ঘর, ওইখান থেকে শুরু করে এই দিক বরাবর আমরা একটা ড্রেন তৈরি করে দিব। অর্থাৎ এই ড্রেনটা একদম সোজা চলে যাবে এই দিকে, এবং এই দিক থেকে ঘুরে এই দিকে, অর্থাৎ ফ্যাক্টরি ড্রেনেজ সিস্টেমটা আমরা আবার পুনরায় তৈরি করে দিয়ে তাদের বাকি জায়গাটা ভেঙে দিয়ে তারপরে হয়তো ইনশাআল্লাহ আমাদের কাজ সমাপ্তি হতে যাচ্ছে। তো দর্শক, এই ছিল আজকে সারাদিনের সর্বশেষ অবস্থা। কাজ আলহামদুলিল্লাহ যথেষ্ট প্রাণবন্ত গতিতে আগাইতেছে। রবিনটেক্স গ্রুপের ইঞ্জিনিয়ার মহোদয়গণ আমাদেরকে এখন পর্যন্ত যথেষ্ট সাহায্য সহযোগিতা করতেছে প্রত্যেকটা কাজে, এবং আমরাও যথেষ্ট উৎসাহ উদ্দীপনার সাথে কাজগুলো করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের কাজের সবচেয়ে বড় যে অন্তরায় বা সবচেয়ে বড় যে সমস্যা, সেটা হচ্ছে সিদ্ধান্তহীনতা অথবা সিদ্ধান্ত আসতে দেরি হবার কারণে কিন্তু এক্সকেভেটর গাড়ি এবং আমাদের যারা নাকি কর্মী ভাইরা আছে, এরা কাজ থেকে অবসর অবস্থায় থাকে। অর্থাৎ যখন কাজ না হয় তখন কিন্তু বেকু ভাইয়ের বসে বসে একটা লস হতে থাকে। এই যে কাজ না হওয়ার কারণে যে ক্ষতি, এই ক্ষতি কিন্তু কখনো রবিনটেক্স বা অন্য যে কোনো প্রতিষ্ঠানের সাথে কাজ করারত অবস্থায় তারা কিন্তু এই ক্ষতি কখনো আমাদের পুষায় দেয় না। আর পুষিয়ে না দেওয়ার কারণে কিন্তু এটা একটা নিট ক্ষতিতেই থেকে যায়, যা কিনা বাণিজ্যিক ক্ষতি বা লস বলে আমরা বলতে পারি। তো দর্শক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের এই পাইপের প্রোটেকশন সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খুব সুন্দরভাবে প্রোটেকশনটা দিয়েছিলাম সবাই মিলে একসাথে, এবং এই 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 ধারণা করতেছি এই জায়গাটা থেকে হয়তো ইটিভির কোনো একটা তথ্য পাওয়া যাবে, যেটা পরবর্তীতে আলোচনা করে হয়তো বার হবে। আর দর্শক, দেখতে পাচ্ছেন এই জায়গায় এই র্যাম্পটা, অর্থাৎ এইখান দিয়ে গাড়ি চলে আসে। তো
দর্শক এই ছিল আজকে সারাদিনের আপডেট। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব। বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।